Hi everyone, it's Argo. Welcome back to my channel, The Realm of Literature. আজকে আমরা রেস্টোরেশনের নেক্সট পার্ট আলোচনা করব, যেখানে থাকবে ড্রামা আফটার 1737, পোয়েট্রি আফটার পোপ, গ্রেভিয়ার্ড স্কুল অফ পোয়েট্রি, পোয়েট্রি অফ রুরাল লাইফ অ্যান্ড উমেন পোয়েটস অফ 18th সেঞ্চুরি। তাই যারা আমার আগের যে সিরিজগুলো যে মিস করে গেছো তারা প্লিজ যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে প্লেলিস্টে, সেখানে তোমরা গো থ্রু করো। চলো শুরু করা যাক। ড্রামা আফটার 1737. The Theatres Licensing Act of 1737 did not completely kill drama, but it successfully stifled dramatic writing. 1737 এ যে থিয়েটার লাইসেন্সিং অ্যাক্ট এসেছিল, সেই অ্যাক্ট কিন্তু ড্রামাকে সম্পূর্ণরূপে কিল করেনি, মানে মেরে দেয়নি, কিন্তু ওই যে ড্রামা রাইটিং এর যে একটা স্পিরিট ছিল, সেই স্পিরিটটা কোথাও না কোথাও হারিয়ে গেছিল। দ্য হিস্ট্রি অফ 18th century theatre became more a history of actors than of plays. 18th century যে ড্রামার হিস্ট্রি, সেটা অ্যাকচুয়ালি এমন হয়ে গেছিল যে লোকে অ্যাক্টরদেরই বেশি মনে রাখতো, কিন্তু ড্রামা যারা লিখছে তাদের কদর কোথাও না কোথাও একটু কমে গেছিল। মেনি মেজর ফিগার্স অফ 18th century attempted to write drama for the theatre. অনেক ইম্পর্টেন্ট ফিগার্স আছে যারা থিয়েটারের জন্য রাইটিং লেখা শুরু করলেন, ড্রামা লেখা শুরু করলেন। যেমন ডক্টর স্যামুয়েল জনসনস ট্র্যাজেডি ইরিন ওয়াজ পারফর্মড ফর 90 পারফরমেন্সেস ইন 1749. 1749 এ স্যামুয়েল জনসনের যে লেখা ট্র্যাজেডি, তার নাম হচ্ছে ইরিন, এটা 9 বার পারফর্ম হয়েছিল। রিচার্ড স্টিল ফেমাস ইন স্পেকটেটরের জন্য তিনি অনেক সেন্টিমেন্টাল কমেডি লিখেছিলেন, যেটা বছরের পর বছর কিন্তু পপুলার ছিল। অলিভার গোল্ডস্মিথ অ্যান্ড রিচার্ড ব্রিন্সলে শেরিডান ওয়ার আইরিশ প্লেরাইটস হু সাকসেসফুলি রিঅ্যাক্টেড এগেইনস্ট দ্য প্রিভেইলিং সেন্টিমেন্টাল কমেডি। অলিভার গোল্ডস্মিথ এবং রিচার্ড ব্রিন্সলে এরা আইরিশ প্লেরাইট ছিলেন, যারা সেন্টিমেন্টাল কমেডি এর এগেইনস্টে কিন্তু সাকসেসফুলি রিঅ্যাকশন দিয়েছেন বা রিঅ্যাক্ট করেছিলেন। গোল্ডস্মিথ She Stoops to Conquer 1773 is considered the first successful reaction against the sentimental comedy. Sentimental comedy against his first reaction কোনটা ছিল? গোল্ডস্মিথের লেখা She Stoops to Conquer. The play belongs to the tradition of comedy of character. এই প্লেটা কমেডি অফ ক্যারেক্টার ট্র্যাডিশন থেকে বিলং করতো। In She Stoops to Conquer, Marlowe is shy with women of his own social class but confident with servants and barmaids. Miss Hardcastle disguises herself as a barmaid to win Marlowe. এই যে প্লে, এখানে মার্লো হচ্ছে একজন শাই পার্সন, যে ওমেনদের সঙ্গে শাই মানে লাজুক টাইপের, যে যারা সোশ্যাল ক্লাসের ওমেন, কিন্তু যারা সার্ভেন্ট বা বারমেইডস তাদের সঙ্গে ভীষণ কনফিডেন্ট। মিস হার্ডকাসল নিজেকে ডিসগাইজ করেছিলেন একজন বারমেইড হিসাবে, যাতে সে মার্লোকে উইন করতে পারে। দ্য প্লে ইউজেস হিউম্যান মিসআন্ডারস্ট্যান্ডিং, ডিসগাইজ, সোশ্যাল ক্লাস কনফিউশন, এগুলো এই প্লেতে দেখা যায়। শেরিডান বিকেম ওয়ান অফ দ্য মোস্ট সাকসেসফুল কমিক প্লে রাইটস অফ দ্য 18th century. 18th century একজন সাকসেসফুল কমিক প্লে রাইট কে ছিলেন? শেরিডান। Sheridan's The School for Scandal 1777 presents the London society as a world of gossip, scandal and intrigue. এই যে স্কুল অফ স্ক্যান্ডাল, এটা কি প্রেজেন্ট করে? লন্ডন সোসাইটির মধ্যে যে সমস্ত একটা গসিপের ওয়ার্ল্ড রয়েছে, স্ক্যান্ডাল চলে, ইন্ট্রিগ, এই সমস্ত জিনিস প্রেজেন্ট করে। The play satirizes the hypocrisy and scandal-loving nature of fashionable society. এটা লন্ডনের সেই ক্লাস যারা এই সমস্ত গসিপ, স্ক্যান্ডাল, ইন্ট্রিগ এই ধরনের জিনিস পছন্দ করার মানসিকতা রাখতো, তাদের বিরুদ্ধে কিন্তু এটা স্যাটারাইজ করে। নেক্সট চলে আসছে দ্য ক্রিটিক 1779 বাই শেরিডান ইজ এ বার্লেস কমেডি। শেরিডান একটা বার্লেস কমেডি কোনটা? দ্য ক্রিটিক, যেটা 1779 এ এসেছিল। এটা থিয়েট্রিক্যাল রিহার্সালকে একটা ভেহিকল অফ স্যাটায়ার হিসেবে ইউজ করেছিল, মানে স্যাটায়ারের মাধ্যম কোনটা ছিল? থিয়েট্রিক্যাল রিহার্সাল। নেক্সট পোয়েট্রি আফটার পোপ। দেয়ার ওয়াজ এ রিঅ্যাকশন এগেইনস্ট দ্য হাইলি ফর্মাল, আর্টিফিশিয়াল এন্ড স্যাটারিক্যাল পোয়েট্রি অফ দ্য অগাস্টান এজ। অগাস্টান এজে যে পোয়েট্রি এর মধ্যে একটা আর্টিফিশিয়ালনেস ছিল, সেটার বিরুদ্ধে রিঅ্যাকশন এসে গেছিল। Mid and late 18th century poets explored new themes, simple language and less rigid forms. এই সময় যে পোয়েট্রিগুলো ছিল, সেইগুলোতে মানুষ মানে সেই সময়কে পোয়েট্রি নতুন নতুন থিমস ইউজ করা শুরু করলো। সেই একই ঘিসাপিটা জিনিস বাদ দিল, যে আর্টিফিশিয়ালনেস সেটাকে ত্যাগ করলো। Augustan wit, humor and satire gradually gave way to melancholy, nature, rural life and human emotions. এই যে এখান থেকে শুরু হচ্ছে তাদের যে থিম, কোন থিমগুলো? মেলানকলি, নেচার, রুরাল লাইফ, হিউম্যান ইমোশনস, এগুলো নিয়ে লেখা শুরু হচ্ছে, যেগুলো কোথাও না কোথাও প্রি রোম্যান্টিক যে পোয়েট্রিগুলো সেইগুলোকে ইনফ্লুয়েন্স করছে। Thomas Gray's Elegy written in Country Churchyard 1751, এটা one of the most important poem ছিল mid 18th century. The Elegy কিসের উপর ফোকাস করে? সিম্পল লাইফ and deaths of the ordinary rural people, সাধারণ গ্রাম্য মানুষদের যে ডেথ সেগুলোর উপর ফোকাস করে। Gray's poem is considered with the graveyard school of poetry. থমাস গ্রে যে পোয়েট্রিগুলো, এগুলোকে কিসের সঙ্গে অ্যাসোসিয়েট করা হয়? সেটা হচ্ছে গ্রেভিয়ার্ড স্কুল অফ পোয়েট্রি। এটা নিয়ে পরে আসছে। এবার ইম্পর্টেন্ট গ্রেভিয়ার্ড স্কুল অফ পোয়েটস কারা ছিলেন? এডওয়ার্ড ইয়াং, যার লেখা ছিল নাইট থটস 1742 থেকে 45 এসেছিল। রবার্ট ব্লেয়ার, দ্য গ্রেভ 1743, এগুলো ইম্পর্টেন্ট। এবার দ্য গ্রেভিয়ার্ড স্কুল ইজ ক্যারেক্টারাইজড, এই যে পোয়েটের যে স্কুল, সেগুলো কিসের ক্যারেক্টারাইজ করা হচ্ছে? বৈশিষ্ট্য কি? ডেথ, মেলানকলি, morbidity, meditation and gloom. Edward Young's Night Thoughts deals with life, death and immortality. In Night Thoughts কার লেখা? এডওয়ার্ড ইয়াং, এবং এখানে লাইফ, ডেথ
অ্যান্ড ইমর্টালিটি বিষয়ে আলোচনা করা হয়েছে। দ্য মেলানকলি ট্র্যাডিশন অফ গ্রেভিয়ার্ড স্কুল লেটার ইনফ্লুয়েন্সড ইউরোপিয়ান রোমান্টিসিজম। এই যে গ্রেভিয়ার্ড স্কুলে যে একটা ট্র্যাডিশন ছিল সেটা কি নিয়ে লিখতো, মেলানকলি যে থিম, সেটা কোথাও না কোথাও ইউরোপিয়ান রোমান্টিসিজমকে কিন্তু ইনফ্লুয়েন্স করেছিল। গ্রেজ এলেজি ইজ ডিফারেন্ট ফ্রম দ্য এক্সট্রিম মরবিডিটি অফ গ্রেভিয়ার্ড স্কুল। কিন্তু থমাস গ্রের এলেজি কোথাও না কোথাও গ্রেভিয়ার্ড স্কুলের পোয়েটদের থেকে একটু আলাদা ছিল, কারণ তারা কি ফলো করতো, এক্সট্রিম মরবিডিটি ফলো করতো, কিন্তু থমাস গ্রের পোয়েট্রিগুলো এত এক্সট্রিম ছিল না। গ্রেজ পোয়েট্রি হেল্প প্রিপেয়ার দ্য ওয়ে ফর প্রি রোম্যান্টিক মুভমেন্ট। এই যে গ্রেজ যে থমাস গ্রে যে পোয়েট্রিগুলো, এগুলো প্রি রোম্যান্টিক মুভমেন্টকে আরো প্রশস্ত করে দিয়েছিল। গ্রে রিফিউজ পাবলিক অ্যাক্লেম অ্যান্ড অলসো রিফিউজ দ্য পোয়েট লরিয়েটশিপ। গ্রে কোথাও না কোথাও এই যে পপুলারিটি এবং পোয়েট লরিয়েট এই দুটোকে কিন্তু রিজেক্ট করেছিলেন। নেক্সট চলে আসে দ্য গ্রেভিয়ার্ড স্কুল অ্যান্ড নেচার পোয়েট্রি। দ্য ইনফ্লুয়েন্স অফ গ্রেভিয়ার্ড স্কুল কন্টিনিউড মোর স্ট্রংলি ইন গথিক নোভেল দ্যান ইন সিম্পল রুরাল পোয়েট্রি। এই গ্রেভিয়ার্ড স্কুলের যে ইনফ্লুয়েন্স, এটা কিন্তু রুরাল পোয়েট্রিকে ইনফ্লুয়েন্স করেছিল ঠিকই, কিন্তু তার থেকেও বেশি ইনফ্লুয়েন্স করেছিল যে গথিক ট্র্যাডিশন, যে গথিক নোভেল, এই ট্র্যাডিশনকে। জেমস থমসনের লেখা দ্য সিজনস, এটা পাবলিশ হয়েছিল 1726 থেকে 1730 মধ্যে। এই যে দ্য সিজনস, এটা কিন্তু একটা নতুন ভিশন অফ নেচার প্রেজেন্ট করে, এবং এটা কিন্তু লেখা হয়েছিল ব্ল্যাঙ্ক ভার্সে। এবং এই ব্ল্যাঙ্ক ভার্সটা আমি কিন্তু ওই যে আমার যে চ্যানেলে যে শর্টসগুলো আছে সেখানে কিন্তু যে এমএইচ অ্যাব্রামসের যে ইম্পর্টেন্ট লিটারি টার্মসগুলো আছে এগুলোকে কিন্তু এক একটা করে শেয়ার করছি, সুতরাং ওখানে গিয়েও তোমরা দেখতে পারো। থমসন প্রেজেন্টস নেচার অ্যাজ বোথ হার্শ অ্যান্ড বাউন্টিফুল। থমসনের মতে নেচার কেমন, হার্শ এবং বাউন্টিফুল দুটোই। হি সেলিব্রেটস দ্য পিওর প্লেজার্স অফ রুরাল লাইফ ওয়াইল অলসো রিকগনাইজিং হার্ডশিপ অ্যান্ড সাফারিং। তিনি গ্রাম্য জীবনে একটা যে আনন্দ সেটাকেও স্বীকার করেছেন, আবার অন্যদিকে তাদের যে সাফারিং এবং যে কঠোর বা কষ্ট সেটাকেও কিন্তু তিনি মানছেন। হিজ ট্রিটমেন্ট অফ নেচার ডিফার্স ফ্রম দ্য ক্লাসিক্যাল প্যাস্টোরাল ইডল। তার যে প্রকৃতির প্রতি যে ট্রিটমেন্ট বা নেচার, সেটা কোথাও না কোথাও ক্লাসিক্যাল প্যাস্টোরাল ইডলের থেকে অনেক আলাদা ছিল। থমসনের পোয়েট্রিতে কি দেখা যায়, ডেজোলেশন, লেবার, হার্শ ল্যান্ডস্কেপ, ফিলোসফিক্যাল মেলানকলি, এগুলো দেখা যায়। এবং এই যে সিজনস, এটা কোথাও না কোথাও কিডসের রোম্যান্টিক সেলিব্রেশন অফ নেচার যেটা দেখা যায় টু অটামে, এটাকে কন্ট্রাস্ট করছে দ্য সিজনস। নেক্সট হচ্ছে পোয়েট্রি অফ রুরাল লাইফ। এখানে মেজর সাকসেসার্স অফ গ্রে কারা ছিলেন, অলিভার গোল্ডস্মিথ, তার লেখা দ্য ডেজার্টেড ভিলেজ, জর্জ ক্র্যাবি দ্য ভিলেজ, উইলিয়াম কুপার দ্য টাস্ক। জর্জ ক্র্যাবির লেখা একটা ছিল দ্য বরো, 1810 এসেছিল। এই পোয়েটরা কি অ্যাটেম্প করেছিল, যে গ্রাম্য জীবনের মানুষদের, মানে গ্রাম্য মানুষদের যে রিয়েল লাইফ সেটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল। তাদের যে পোয়েট্রি এটা প্রকাশ করে যে অ্যাগ্রেরিয়ান যে রেভলিউশন, সেই রেভলিউশনে সমাজ কিভাবে পরিবর্তিত হচ্ছে, এই জিনিসটা প্রেজেন্ট করে। আর অ্যাগ্রেরিয়ান রেভলিউশন কি ছিল, অ্যাগ্রেরিয়ান রেভলিউশনের মাধ্যমে কিন্তু মানুষকে ফোর্স করা হয়েছিল কান্ট্রি সাইড থেকে সরে যাওয়ার জন্য, যাতে তারা ইন্ডাস্ট্রিয়াল টাউনে গিয়ে ভিড় করে কাজের জন্য। নেক্সট চলে এসে অলিভার গোল্ডস্মিথ, তার লেখাটা ডেজার্টেড ভিলেজ একটা আইডিয়ালাইজ রুরাল পাস্ট অ্যান্ড হার্শ রিয়ালিটি অফ প্রেজেন্টকে কিন্তু কন্ট্রাস্ট করে, দুটোর মধ্যে তুলনা করে। দ্য পোয়েম এক্সপ্রেসেস স্ট্রং সেন্স অফ লস, নস্টালজিয়া অ্যান্ড রিগ্রেট, এগুলো তার পোয়েমে দেখা যায়। এই পোয়েমে গোল্ডস্মিথ প্রেজেন্টস দ্য ভিলেজ এজ এ প্লেস অফ সিম্পল প্লেজার্স, কমিউনিটি অ্যান্ড রুরাল হ্যাপিনেস। তিনি গ্রামকে কেমনভাবে দেখিয়েছেন, সিম্পল প্লেজার, কমিউনিটি অ্যান্ড গ্রামের যে আনন্দ সেটাকে দেখিয়েছেন। তার পোয়েট্রিকে কখনো কখনো এইভাবে এটা বলে ক্রিটিসাইজ করা হচ্ছে যে সবসময় শুধু গ্রামের লোকেদের নিয়েই কথা বলে, এরকম ধরনের ক্রিটিসিজম কিন্তু তার বিরুদ্ধে হয়েছে। নেক্সট চলে এসে উইলিয়াম কুপারের দ্য টাস্ক, এটা ব্ল্যাঙ্ক ভার্স পোয়েম ছিল, 6টা বুকে এসেছিল। ফেমাস স্টেটমেন্ট কি ছিল, গড মেড দ্য কান্ট্রি অ্যান্ড ম্যাড মেড দ্য টাউন। ভগবান দেশ তৈরি করেছেন, বা দেশ বলতে এখানে হয়েছে গ্রাম্য সাইড যে ব্যাপার, সেটাও এখানে ইনক্লুড করা যায়। আর মানুষ কি তৈরি করেছে, শহর তৈরি করেছে। কুপার সেলিব্রেটস দ্য পিস অ্যান্ড ট্র্যাঙ্কুলিটি অফ দ্য কান্ট্রি সাইড। এই যে কুপার ওই যে কান্ট্রি সাইড, যে গ্রাম্য এলাকা শহরের বাইরের দিকে, সেটাকে কিন্তু সেখানকার যে শান্তি এবং যে স্পষ্টতা সেটাকে কিন্তু সেলিব্রেট করেছেন। তার ট্রিটমেন্ট অফ নেচার, সে নেচারের প্রতি যে তার ভিউ, সেটা কোথাও না কোথাও উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে পোয়েম সেটার সঙ্গে অনেক মিল দেখা যায়, যদিও ওয়ার্ডসওয়ার্থ রোম্যান্টিক পোয়েট ছিলেন। হি এমফাসাইজেস দ্য ক্লোজ রিলেশনশিপ বিটুইন হিউম্যান বিংস অ্যান্ড নেচার। সেই হিউম্যান বিং এবং নেচারের মধ্যে যে একটা ক্লোজ রিলেশনশিপ সেটার প্রতি জোর দিয়েছেন। নেক্সট চলে জর্জ ক্র্যাবি, তার লেখা দুটো পোয়েম পড়েছি। দ্য ভিলেজ, এটা কি প্রেজেন্ট করে, ওই যে হার্ডশিপ অ্যান্ড সাফারিং অফ রুরাল পিপল বললাম। ক্র্যাবি রিজেক্ট করেছেন ট্র্যাডিশনাল আর্কেডিয়ান আর গোল্ডেন এজ অর ইমেজ অফ দ্য কান্ট্রি সাইড, সেটাকে কিন্তু রিজেক্ট করেছেন। হি এম টু পোর্ট্রে রুরাল লাইফ রিয়েলিস্টিক্যালি রাদার দ্যান সেন্টিমেন্টালি। মানে মানুষ গ্রাম্য জীবন, গ্রামের যে সিন, সেই সিনটাকে এমনভাবে প্রেজেন্ট করে যেন সেখানে শুধু দুঃখ রয়েছে, এই টাইপের, মানে শুধু সেন্টিমেন্টাল টাইপস। কিন্তু এখানে জর্জ ক্র্যাবি কিন্তু রুরাল লাইফকে অ্যাকচুয়ালি যে রিয়েলিস্টিক সে কেমন হয় সেটাকে কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করেছেন। নেক্সট দ্য বরো, এটা কি অ্যাডেলবার ইন সাফক, এই যে জায়গাটা, এটাকে কিন্তু ডিটেইল পিকচার দিয়েছে। দ্য বরোতে 24 লেটার্স দেখা যায়। তিনি কান্ট্রি লাইফকে প্রেজেন্ট করেছেন কেমনভাবে, অ্যাজ ট্রুথ উইল পেইন্ট ইট, এইভাবে।
rather than idealizing it, এটাকে আইডিয়ালাইজ না করে যেটা সত্য যেটা যেমন সেটাকে সেভাবে অ্যাকসেপ্ট, এই যে ব্যাপারটা। Krabi is therefore an important reaction against the both romanticized rural life and excessive sentimentalism. সুতরাং ক্র্যাবিকে এমনভাবে বলা যায় তিনি রোম্যান্টিসাইজড রুরাল লাইফ আর যে এক্সেসিভ সেন্টিমেন্টালিজম, এই দুটোর এগেইনস্টে যে একটা রিয়াকশন সেটা ছিলেন জর্জ ক্র্যাবি। ওমেন পোয়েট কারা ছিলেন? 18th century women writers became increasingly important in poetry and prose. পোয়েট্রি অ্যান্ড প্রজে 18th centuryতে অনেক ওমেনদের ভূমিকা ছিল। মেল অগাস্টানরা যেমন মেল অগাস্টান রাইটার্স যে বিষয় লিখতেন, তাদের এই মহিলাদের ওমেনদের ওয়ার্ক কিন্তু সম্পূর্ণ আলাদা, তাদের সঙ্গে ম্যাচ করতো না। তারা কি নিয়ে লিখতো? ওমেনরা ডোমেস্টিক ডিফিকাল্টিস, সার্ভেন্টস, হাউসওয়ার্ক, বোর্ডম, রেস্ট্রিকশন অফ ওমেন, এই জিনিসগুলো নিয়ে লিখতো। তাহলে এরকম করে একটা ওমেন রাইটার দেখি, ম্যারি লিপার। তিনি একজন আর্লিয়েস্ট ইম্পর্টেন্ট লোয়ার ক্লাস ফিমেল ভয়েস ছিলেন। তিনি একজন কিচেন মেইড ছিলেন নর্থহ্যাম্পশায়ারের। তিনি আর্লি 20s মারা গেছেন। তার লেখা কি অ্যান এসে অন ওমেন, এটা পাবলিশ হয়েছিল তার মৃত্যুর পরে 1751-এ। এই পোয়েমটা কি প্রেজেন্ট করে? দ্য ডিফিকাল্ট পজিশন অফ ওমেন ইন 18th century সোসাইটি, সেই সময় মহিলাদের যে এত কঠিন অবস্থা সেটা। নেক্সট হচ্ছে অ্যানে ফিঞ্চ। তিনি ছিলেন কাউন্টেস অফ উইচেলসা, একজন ইম্পর্টেন্ট ওমেন পোয়েট ছিলেন লেট 17 এবং আর্লি 18th century মাঝামাঝি। শি ইজ রিগার্ডেড অ্যাজ ওয়ান অফ দ্য সিগনিফিক্যান্ট আর্লি ওমেন পোয়েট। নেক্সট হচ্ছে এই যুগে এলিজাবেথ থমাস। তিনি ওমেনদের যে ভেতরে জমে থাকা একটা ফ্রাস্ট্রেশন সেটাকে এক্সপ্রেস করার চেষ্টা করেছেন। তার ফেমাস লাইন কি ছিল? আনহ্যাপি সেক্স, হাউ হার্ড আওয়ার ফেট। এটার দ্বারা এটা বোঝা যায় যে ওমেনরা কতটা ডিফিকাল্টি সহ্য করে। তিনি ক্রিটিসাইজ করেছেন যে ওমেনদের ইন্টেলেকচুয়াল ইম্প্রুভমেন্ট, যে মহিলাদের যে উন্নতি হবে ধাপে ধাপে, সেটাকেই সোসাইটি রিজেক্ট করছে। নেক্সট হয়েছে মেহেটাবেল হেটি রাইট। মেহেটাবেল রাইট ওয়াজ দ্য সিস্টার অফ জন অ্যান্ড চার্লস ওয়েসলি। তিনি ছিলেন এই যে জন এবং চার্লস ওয়েসলি, এরা কিন্তু ফাউন্ডার অফ মেথডিজম ছিলেন। তার পোয়েট্রি কি রিফ্লেক্ট করে? ডিসস্যাটিসফ্যাকশন উইথ ম্যারেজ অ্যান্ড ওমেন সোশ্যাল পজিশন। এটা তিনি ডিসক্রাইব করেছেন আনহ্যাপি ম্যারেজকে। কেমনভাবে ডিসক্রাইব করেছেন? অ্যাজ এ লিভিং ডেথ, এ লং ডিসপেয়ার। এইভাবে হার অ্যাড্রেস টু হার হাজব্যান্ড এক্সপ্রেসেস রেজিস্ট্যান্স টু হিউমিলিয়েশন অ্যান্ড কন্টেম্প্ট। তার লেখা অ্যাড্রেস টু হার হাজব্যান্ড এটা এক্সপ্রেস করে যে রেজিস্ট্যান্স অফ হিউমিলিয়েশন অ্যান্ড কন্টেম্প্ট, কীভাবে সেটাকে রেজিস্ট করতে হয় বা সে কীভাবে রেজিস্ট করেছে। তার লেখা আরেকটা কি ছিল? টু অ্যান ইনফ্যান্ট এক্সপায়ারিং দ্য সেকেন্ড ডে অফ ইটস বার্থ। এখানে একজন শিশুর মৃত্যুর সম্পর্কে লিখেছেন। আদার ইম্পর্টেন্ট ওমেন রাইটার কারা ছিলেন? জোয়ানা বেইলে। তিনি একজন স্কটিশ লিরিক্যাল ভয়েস ছিলেন। অ্যালিসন ককবর্ন অ্যান্ড জেন এলিয়ট, এরা কি লিখেছিলেন? দ্য ফ্লাওয়ার্স অফ দ্য ফরেস্ট। সুজানা সেন্ট লিভরে, এটা আমরা আগে আলোচনা করেছি, তিনি ফিমেল ছিলেন, ফিমেল রাইটার। তিনি একজন ড্রামাটিস্ট হিসেবে পরিচিত, কিন্তু তাকে যে 18th century ওমেন রাইটার তার মধ্যেও কিন্তু গণনা করা হয়। ক্লারা রিভ, শার্লট লিনক্স অ্যান্ড ফ্রান্সিস বার্নি, যেটা ফ্যানে বার্নি, এরা ছিলেন ইম্পর্টেন্ট নোভেলিস্ট এই সময়কারে। নেক্সট হয়েছে লেডি ম্যারি রোটলে মন্টেগু, was one of the greatest letter writer. এই সময় একজন ইম্পর্টেন্ট গ্রেট লেটার রাইটার কে ছিলেন? লেডি ম্যারি রোটলে মন্টেগু। সেটা ফেমাস লিরিক্যাল কোয়ারেল উইথ আলেকজান্ডার পোপ। এই যে আলেকজান্ডার পোপের সঙ্গে তার একটা লিটারারি কোয়ারেল চলছিল, এটার জন্য তিনি ফেমাস। তিনি পোপের লেখা যে স্যাটাইরিক্যাল স্টাইল এবং পার্সোনাল অ্যাটাক করতেন পোপ, সেটাকে তিনি ক্রিটিসাইজ করেছেন। তো আজকে আমরা এই অবধি আলোচনা করলাম। নেক্সট যে লাস্ট ভিডিওতে আমরা রেস্টোরেশন পিরিয়ড কমপ্লিট করব, যেখানে আমরা বিভিন্ন যে গথিক অ্যান্ড সাবলাইম রয়েছে, নেচার, ম্যাডনেস, এই সমস্ত নিয়ে আলোচনা, প্রি রোম্যান্টিক যে মুভমেন্টটা, যে কীভাবে রোম্যান্টিসিজমের দিকে যাচ্ছে, এটা নিয়ে আলোচনা করবো। সুতরাং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। থ্যাংক ইউ সো মাচ, স্টে টিউন ফর দ্য নেক্সট পার্ট।